হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও নিয়ে আসলাম মিনি ব্লগ। তো মিনি ব্লগে দেখতে পাচ্ছ কি সুন্দর করে খাবারের আয়োজন করা হয়েছে। আর বিনা দাওয়াতে খাবার খেতে পেলাম রেস্টুরেন্টে। আসল কথা হচ্ছে আমি গিয়েছিলাম পিসির বাসায়, ওখানে গিয়ে জানতে পারলাম যে আজকে আমাদেরকে খাবার খেতে নিয়ে যাবে রেস্টুরেন্টে। আর খাবারটা ছিল খুবই মজাদার। আর সবাই খাচ্ছে, খুবই ব্যস্ত সবাই খাওয়ার জন্য। আর ওইটা হচ্ছে পিসির মালিক, তো ধন্যবাদ জানাই ওনাকে, আর পিসিকেও ধন্যবাদ। আর এই ছিল আমার মিনি ব্লগ। সবাই ভালো